আমার মেয়েকে যখন আমি প্রথম পেলাম ওই দিন আমি কোনোভাবে বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়ার পরে আমি সন্ধেবেলা বাস ধরে যেখানে নার্সিংহোমে আমার মেয়ে হয়েছিল সেখানে সরাসরি যাই এবং দেখি খুব সুন্দর একটা ফুটফুটে আমার মেয়ে হয়েছে। বোঝে না বোঝে না বোঝে না মন এলে আজ নিয়ে কোন স্বপ্নের খুন রয়ে যাও চলে আমার পেতে চাই এভাবেই সারাটা জীবন। আস্তে আস্তে বড় হয়, ফুটফুটে পায়ে পায়ে হাঁটতো, খেলা করতো আর প্রচণ্ড দুষ্টুমি ছিল। বোঝে না বোঝে না বোঝে না মন এলে আজ নিয়ে কোন স্বপ্নের খুন রয়ে যাও চলে আমার পেতে চাই এভাবেই সারাটা জীবন। যদি বলো এনে দেব আমি ওই চাঁদের জোছনা, পায়ে তোমার পা মেলাবো, না বলে কখনো হারাবো না। নেই মনে কেউই নেই তুমি ছাড়া, হায় ও গো পরিণীতা, সব বেনারসিতেই তোমাকে মানায় ও গো পরিণীতা। এই মনে কেউই নেই তুমি ছাড়া, হায় ও গো পরিণীতা, সব বেনারসিতেই তোমাকে মানায় ও গো পরিণীতা। যেটা দেখতো মনে করতো আঁকা ঝোঁকা বা কিছু শিখবো, যে কিছু শিখবো ওর ভেতরে এতখানি ওটা প্রবল ছিল, এটা আমি করেই ছাড়বো, এটা আমি করবোই তো করবো। আমাকে রাঙাও সিঁদুরে তোমার আছি আমি রাজি, তাই ইশারা পাঠাই হেসে বারে বার উপহারে আজি। নাও আমাকে রাঙাও সিঁদুরে তোমার আছি আমি রাজি, তাই ইশারা পাঠাই হেসে বারে বার উপহারে আজি। কোন সাজে এসো সেজে সামনে আমার সঙ্গোপনে, ওঠে সানাই শঙ্খ বেজে গধূলি গধূলি এ লগনে। নেই মনে কেউই নেই তুমি ছাড়া, হায় ও গো পরিণীতা, সব বেনারসিতেই তোমাকে মানায় ও গো পরিণীতা। এই মনে কেউই নেই তুমি ছাড়া, হায় ও গো পরিণীতা, সব বেনারসিতেই তোমাকে মানায় ও গো পরিণীতা। এখনো পর্যন্ত ও যে খুব এত ভালো ওই জন্য ও প্রচণ্ড প্রশংসা পেয়েছে সবার কাছ থেকে। ও আমরা তাকে ডোনা নামে ডাকি, আমাদের ডাক নাম ডোনা, সব মানে এই ডোনার বাবা, এই হচ্ছে ডোনার বাবা, মানে আমার মেয়ের নামে আমি যেন পরিচিত আর কি। এটা আমার খুব ভালো লেগেছে বা খুব এখনো পর্যন্ত তাই আছে। আমি আছি গল্প তোর সাথে বুঝে নে, আমি আছি বৃষ্টি মাঝ রাতে ভিজে নে। আজকে যে প্রফেশনে ও এসেছে সেখানে ও খুব স্ট্রাগল করে ওই জায়গাটায় এসেছে। এত ভালো এত জায়গায় ও মানে গেছে বা এত উন্নতি করেছে জন্য আমি গর্বিত বোধ করি আমার মেয়ের জন্য। বুঝে নে আমি আছি বৃষ্টি মাঝ রাতে ভিজে নে, আমি আছি আয়না হয়ে তো দেখে নে, আমি আছি এক মুঠো আদর মেখে নে। তোর কারণে শিখেছি গান আমি, তোর আলোতে করেছিস না, তোর পাশে লিখেছি না মামা, তোর শহরে রেখেছি পা। হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, হতে পারে না কোনো ইচ্ছে তোকে ছাড়া, হতে পারে না কোনো
দাম্পত্য জীবন ওদের সুখের হোক, ওদের মঙ্গলময় হোক, ওরা উভয়কে ভালোবাসা দিয়ে সুগম পথ এগিয়ে নিয়ে চলুক। আর চলে মন যত দূরে হচ্ছে মনে তুই সব দিকে দিন সত্যি করে বল আজ আমাকে দেখিস বুঝি সেই নজরে তোর কারণে শিখেছি গান আমি, তোর আলোতে করেছিস না, তোর পাশে লিখেছি নাম আমার, তোর শহরে রেখেছি পার। হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, হতে পারে না কোনো ইচ্ছে তোকে ছাড়া, হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, হতে পারে না কোনো শব্দ তোকে ছাড়া। বর্ধি ভাই হচ্ছে এমন একটা মানুষ, সবচেয়ে বড় দিদি, তো যেই সেরকম একটা দায়িত্ব বা সেরকম একটা মানে আগলে রাখা ভাইকে, যখন এখনও মনে আছে যখন আমি ছোট ছিলাম, মার কাছে পড়তাম, মায়ের সাথে মা মারতো, বাট দিদিরাই, শুধু বর্ধি ভাইও নয়, আমার ছোটো দিদিও, আমার দিদিরা আমাকে খুব আগলে থাকতো, না ভাইকে মেরো না, না ভাই করতো, কারণ বাড়ির সবচেয়ে ছোটো, তো খুব আমাকে আদর করতো। আমার অন্নপ্রাশনে যখন ভিডিও আমি দেখি, যখন আমি বড় হয়ে যাই, তো যখন ছোটো ছোটো দিদিদের যখন দেখি যে ভাইকে আমাকে নিয়ে আর কি টানা ইছড়া করা হচ্ছে, কে নেবে, বর্ধি ভাই নেবে নাকি ছোটদি ভাই নেবে, আমার দাদারাও ছিল তো তারা নেবে, এইসব মেমোরিজ। তখন তো আমি খুব ছোটো ছিলাম, আমি পরে ভিডিওটা দেখে তা মা আবার মুখ থেকে শোনা, তারপরে আস্তে আস্তে যখন বড় হই, যখন স্কুলে পড়ি, রিমোট কাড়াকাড়ি নিয়ে ঝামেলা। উজান গাঙে ঢেউয়ের দোলে ভাষাই মনেরই নাম, দূর দেশে কোন অচিন পুরে আমার বধুর গান। খুবই আমাকে ভালোবাসে দুজনই। বর্ধি ভাই এমন একটা মানুষ, খুব দায়িত্ববান মানুষ, মন খুব ভালো, মানে পরিষ্কার, মানে খুব ভালোবাসতে পারে। উজান গাঙে ঢেউয়ের দোলে ভাষাই মনেরই নাম, দূর দেশে কোন অচিন পুরে আমার বধুর গান। জানি অল্পতে গল্পতে সে অছিলায়, কোন পথে আমাকে যায় নিয়ে যায়, মুখ ঢাকে আয়নাতে কোনো বেলায়, মন চুরি যায় আলতা মাখা লাজুক ছোঁয়া, দু চোখে ঘোর লেগে যায়, মনের সাথে মন মিশে যাক দূরের ওই মোহনায়। বর্ধি ভাই মায়ের সাথে খুব রাগ করে, তো বর্ধি ভাই একটু জেদ আছে, একটু রাগ করে, তো মায়ের সাথে একটু রেগে গিয়ে বলে ফেলে। তখন আমি বাড়ির ছোটো, তখন আমিও একটু দিয়ে হয়ে যায়। তখন আস্তে আস্তে যখন আমি বড় হই, তখন আমিও রাগ দেখাতে শুরু করি, বাট সেটা খুব ভালোবাসার মধ্যে দিয়ে আর কি একটা গেছে আর কি, সেরকম ব্যাপার রাগ না যে এরকম খুব বেশি হচ্ছে, সেইটুকু রাগ দেখানোর কথা, সেইটুকু ভাই বোনদের মধ্যে, সেইটুকু মারপিট হ্যান ত্যান খেমচি সব, তো সেই দিনগুলো সারা জীবনই আর কি মনে গেঁথে আছে। কতখানি আগে তো বুঝিনি, আমার পাশে থাকে যেন সে এমনি করে সারা জীবন, যত্নে তাকে বুকের মাঝে রাখবো দুটি চোখে সারাক্ষণ। জানি অল্পতে গল্পতে সে অছিলায়, কোন পথে আমাকে যায় নিয়ে যায়, মুখ ঢাকে আয়নাতে কোনো বেলায়, মন চুরি যায় আলতা মাখা লাজুক ছোঁয়া, দু চোখে ঘোর লেগে যায়, মনের সাথে মন মিশে যাক দূরের ওই মোহনায়। আমি অবশ্যই চাইবো আমার বর্ধি ভাই সবসময় খুশি থাকুক, ওর মতন দিদি পেয়ে আমি সত্যি খুব লাকি।
আর আমি চাই যে মানে ওর মতন দিদি যাতে এরকম অনেক ভাই পাক। আই উইশ দ্য বেস্ট ফর মাই বর্দি ভাই অ্যান্ড অভিজিৎ দা ফর আপকামিং ইয়ার্স। তারা যাতে খুশি থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সবচেয়ে ইম্পর্টেন্ট দে স্টে হেলদি, দে স্টে হ্যাপি, সবসময় যাতে ভালো মতন সংসার করুক, ভালো মতন তারা মজা করে এই জীবনটাকে কাটাক। খুব ভালো থাকিস বর্দি ভাই, অভিজিৎ দা, তোমরা দুজন খুব ভালো থেকো। লাভ ইউ। এমনে তুমি রয়েছো জানি, বেনামি খামে লিখেছি চিঠি তোমাকে। আমার বড় মেয়ের নাম ডোনা। ছোটবেলা খুব ভালো ছিল, ভালোভাবেই কাটিয়েছি আমরা। ও যখন আসে ওর বাবার খুব উন্নতি হয়েছিল, আমরা খুব হ্যাপি ছিলাম, পড়াশোনায় ভালো ছিল, স্কুল লাইফ খুব ভালোভাবে কাটিয়েছে। আমি খুব ছেলে মেয়েদের নিয়ে খুব খুশি আছি। আজকে আমার বড় মেয়ের বিয়ে, ঈশিতার বিবাহিত জীবন যেন সুখে হোক, শান্তিতে ভরে উঠুক, দাম্পত্য জীবন সুখীময় হোক, এই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কামনা করি ঈশ্বরের কাছে। আমার আশীর্বাদ ও দুজনের সাথে সর্বদাই আছে। যদি মনে মনে ছুঁয়ে নাও নীরবতা গোপনে, তুমি আমি মিশে গেছি একই সুরে এ গানে। যদি মনে মনে ছুঁয়ে নাও নীরবতা গোপনে। একই সুরে এ গানে, যদি মনে মনে ছুঁয়ে নাও নীরবতা গোপনে। তুমি আমি মিশে গেছি একই সুরে এ গানে, যদি মনে মনে ছুঁয়ে নাও নীরবতা গোপনে। ওকেই পেয়েছি, মানে আমার স্কুল থেকে শুরু করে সমস্ত কিছু, প্রজেক্ট হেল্প, এখন তো বিউটি হেল্প, এনিথিং যে কোনো কাজের জন্যই যদি বলি দিদি ভাই আমার এটা দরকার, আরে কোনো অসুবিধা নেই, আমি আছি ডেফিনেটলি। মানে কি বলবো, এটা একটা নস্টালজিক ফিলিং আসছে আমার রাইট নাও, বাট আই এম রিয়েলি ভেরি ভেরি হ্যাপি ফর দেম। দিদি ভাইয়ের সত্যি দিদি ভাইয়ের মতো মেয়ে হয় না। আমি বলতে বাধ্য হচ্ছি, আমার দিদি ভাই রূপে যতটা সুন্দর, গুণেও ঠিক তার থেকেও সুন্দর, মানে রূপবতী প্লাস গুণবতী, দুটো ভালো মনের মানুষ যখন আজকে একত্রিত, তো আমার শুভকামনা ওদের সাথে আছে। আমার দিদি আর আমার জামাইবাবু খুব ভালো থাকুক, আগামী দিন ওদের খুব শুভ হোক, খুব ভালো হোক, ওদের আগামী বিবাহিত জীবন খুব খুব সুখময় হোক, খুব ভালো থাক, ওরা দুজনে একসাথে থাক, জুটিতে থাক, এইভাবে মিলেমিশে থাকুক। আমার থেকে মন ভরা ভালোবাসা, আর আগামী দিনেও যাতে ওরা এইভাবে একসাথে থাকে। তো ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা করি, আমার দিদি জামাইবাবু যাতে সর্বদা এইভাবে একসাথে থাকে যেমন এখন আছে। মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড়ধ্বজ, মঙ্গলম পুণ্ডরীকাক্ষ, মঙ্গলায় তনুহরি। রূপ কথা লাগে তুমি ছুঁলে সবই কলকাতা, কোনে দেখালোর ছবি। জেগে জেগে আমি স্বপ্নেও দেখি তোমাকে, এতখানি
তুমি কাছে আসবে কে জানতো আগে, মেখে আছো পায়ে আলতা আমার নামেরই, জানি অনুরাগে। আমরা প্রিয় বন্ধু, এবং এই বন্ধুত্বটা অনেক বছরের, একটা বিশ্বাসের জায়গা, একটা আস্থার জায়গা। তো শুরু হয়েছিল অর্কুট থেকে। যখন অর্কুট ছিল তখন আমিও কলেজে, সেও কলেজে। তো কলেজে থাকাকালীন একটা অর্কুটের একটা হয় না, এটা চলো বন্ধুরা মিলে একটু অর্কুট করে, তো সেখান থেকে আলাপ হয়েছিল অভিজিতের সাথে। পৃথিবী ঘুরে লিখে দেবো যা কিছু আমার, তা আমি রাঙিয়ে তোমাকে সিঁদুরে। কথা বলতে বলতে নিজেদের বন্ধুত্বটা গাঢ় হয়, একে অপরের প্রতি যে বিশ্বাস, আস্থাটা আরও গাঢ় হতে থাকে। দেন আমরা দেখা করি, মিট করি। আমাদের ভালোবাসা তখনও অবধি আসেনি একে অপরের প্রতি, যে একে অপরের কিছু ফিল করা, বাট এতটাই ভালো বন্ধুত্ব আমাদের যে সুখে দুঃখে যে কোনো সিচুয়েশনে হোক, সেটা যে কোনো প্রবলেমে পড়ি না কেন, প্রবলেমের তো কোনো শেষ নেই, সব সময় আমি ওকে আমার পাশে পেয়েছি, সব সময়। মানে ব্যাপারটা এমন হয়ে গেছিলো বন্ধুদের কাছে, অভিজিৎ ইশিতা অভিষ। তো আমাদের বিয়েরও হ্যাশট্যাগ অভিষ হয়ে গেছে। এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেলো সবই পূর্ণতা বিবাহ বাসরে। লাস্ট ইয়ার পুজোতে ও সাডেনলি আমাকে প্রপোজাল দেয়, শোন বাড়িতে আমার বিয়ে ঠিক করছে, বাট আমার বাড়িতে যদি অন্য জায়গায় বিয়ে ঠিক হয় আমি কিন্তু বিয়েটা করতে পারবো না, তুই কি বলিস? মানে প্রপোজালটা ঠিক এরকম ছিল। আমিও হ্যাঁ বিয়ে ঠিক করছে, বিয়ে করে নে, অসুবিধা কী আছে। তো না দেখ, আমি যদি বিয়ে করে নিই তাহলে আমার কিন্তু সংসারটা কিন্তু হবে না, বুঝলি তো, আমার মনটা কিন্তু তোর দিকেই পড়ে থাকবে। তো তখন এটা ছিল ওর প্রপোজ করা, এটা মানে নভেম্বর না ডিসেম্বর নাগাদ। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে চল বাবা মার সাথে সবার সাথে একটু কথা বলা যাক এটা নিয়ে। দেন তারপরে ফ্যামিলিদেরকে জানানো, ফ্যামিলিদেরকে একসাথে দেখা করানো। তো আপাতত এইটাই হলো আমাদের অভিষেকের কাহিনী। লাভ ইজ ফ্রেন্ডশিপ, ইটস অল অ্যাবাউট ফ্রেন্ডশিপ। যতক্ষণ না সে আমার ভালো বন্ধু না হতে পারছে, আমার মনের গভীর থেকে গভীর ফিলিং যতক্ষণ না সে বুঝতে না পারছে, ততক্ষণ আমি তাকে ভালোবাসবো কী করে? আমার না বলা কথাও যখন সে বুঝে যাবে, আমার মনে হয় সেটাই ভালোবাসা। আমাকে প্রকাশ করতে হবে না জিনিসটা, সে আমার চোখ দেখলে, আমার গলার স্বর শুনে বুঝে যাবে আমি কোন স্টেট অফ মাইন্ডে আছি। আই থিঙ্ক দিস ইজ লাভ। বেসিক্যালি আমি ওকে অভি বলে ডেকে থাকি অলওয়েজ। অভি আমাকে যখন লাস্ট ইয়ার আমাকে ব্যাপারটা ঠিক গুছিয়ে না বলতে পেরেও একটা বলার মতন চেষ্টা করছে, দেন আমাকে না ভাবার বিষয় আছে, সত্যি তো ও যদি অন্য জায়গায় বিয়ে করে চলেও যায়, আমারও তো কোথাও না কোথাও একটা ফাঁকা ফাঁকা জায়গা তৈরি হয়ে যাবে। তখন ফিল হয় যে আই থিঙ্ক আই এম ইন লাভ উইথ হিম। মানে ভালোবাসাটা ওরকমভাবে কখনোই একে অপরের যে প্রেমিক প্রেমিকা বলে কখনো ফিল হয়নি। এই চল খেতে যাব, এই চল ঘুরতে যাব, একটা মারামারি লড়াই আড্ডা দেওয়া, মানে সব কিছু। এমনও জীবনের
একে অপরের খারাপের পরিস্থিতি দেখেছি, যে সেটা দেখার ব্যাপার নাকি যা হবে ভাই একসাথে কাটিয়ে দেবো, বিন্দাস আছি, চল যা হবে দেখে নেব। দেখ কোনো কমপ্লেন নেই তোর সাথে, আগামী জীবনের জন্য তোকে বলবো আমি তোর সঙ্গ কোনোদিনও ছাড়িনি ওকে, আমি কোনোদিনও তোর হাত ছাড়িনি। আশা করি তুই সেটা জানিস, আমার বলার অপেক্ষা রাখে না তোর কাছে, আর তুইও সবসময় আমার হাতটা একদম জোরে কষে ধরে রেখেছিলিস। আমি চাই আগামী জীবনে আমাদের সুখ দুঃখ আনন্দ খুশি জীবনে যে কোনো মুহূর্ত আসুক না কেন, আমরা যেন একে অপরের সাথে এইভাবেই থাকি, যেভাবে আমাদের বন্ধুত্বটা ছিল, যার মাঝখানে কখনো কেউ আসতে পারিনি, জাস্ট সেই বন্ধুত্বটাকে আমি তোর সাথে সারা জীবন এগিয়ে নিয়ে যেতে চাই। এটাকেই কি বলবো, এটাকে সেলিব্রেট করতে চাই, সেলিব্রেট আওয়ার ফ্রেন্ডশিপ। বরাবর একটা কমফর্ট জোন ছিল, কমফর্ট জোন থেকে একটা ক্লোজনেস ক্রিয়েট হয় এবং ক্লোজনেস থেকে সেটাকে যখন আমি ইচ্ছা করে ব্যাপারটাকে এগোতে চাই, শি অ্যাকসেপ্টেড অ্যান্ড দিস ইজ হাউ ইট ইজ। Our thinking, our feeling for each other, and I mean standing beside each other in every situation. যখনই কিছু হয়ে যাক না কেন, ভালো হোক মন্দ হোক, we are side by side with together. सत्यं सर्वमङ्गल्यमे शिवगामि प्राणसौन्दर्यमे सत्यं सर्वमङ्गल्यमे शिवगामि सौन्दर्यमे प्रेमसार सङ्कल्पमे सर्वलोकमङ्गलधारे सत्यं सर्वमङ्गल्यमे शिवगामि सौन्दर्यमे प्रेमसार सङ्कल्पमे सर्वलोकमङ्गलधारे सत्यं सर्वमङ्गल्यमे शिवगामि सौन्दर्यमे प्रेमसार सङ्कल्पमे सर्वलोकमङ्गलधारे For me, love is friendship. I mean, she is my best friend, and it's not like that যে একদম কলেজ ডেজ থেকে একদম সম্পর্কের মধ্যে এসে গিয়ে গেছি। We have done a lot in our life. She established herself professionally. I did my part too on professional front. Later on, একটা বয়সের পরে এসে we thought that we can give it a try. Friendship যখন আছে, why not get it further? So সেখান থেকে ব্যাপারটা আস্তে আস্তে এগোনো। But yeah, still excited to stand by her in front of the society, in front of the world, that we are together and looking forward for a great life together, and just want to make sure that লাইফটা যেরকম বন্ধুত্বে ছিল বন্ধুত্বরই থাকে, এরকম না যে আজকে থেকে কর্তা হয়ে গেলাম, আজকে থেকে গিন্নি হয়ে গেলাম, তুমি কেমন, তুই তুকারি চলবে। As I said, down the line 50 years, I'll be more than happy to be with her on the banks of River Ganges and having a litti chokha with her and sharing the good and bad times of her life. Rishita, I really love you a lot. With day, with grace, I started liking you more and more and more. Hopefully till the last breath of my life, I will keep loving you like that. শহর ট্রামের শব্দে শুনে মেঠো সুর, নদীর চোখের জলেই নোনা সমুদ্র, আমি আছি ঝরা পাতায় নতুন খাতায়
মলাট হয়ে। গান লিখতে ইচ্ছে করে, ছন্দ মেলে না, লাস্ট বেঞ্চে বসি বলে আমি মন্দ ছেলে না। কথা দিলাম কথা রাখার, মন দিয়ে মন হারাবার। চুল খোলা লাল শাড়ি, স্কুল ছুটির ঈশিতা, আনমনা রাগ ভীষণ, মন কেমন ঈশিতা। আজ থেকে সবকিছুর দায়িত্ব নিলাম, তুই আমার দায়িত্ব নিস। বুদ্ধিমানের কাজ করলি, শুধু ভাত খাবার বললে তুই জানতিস আমি কি বলবো। আমিও আজ থেকে তোর সুখ দুঃখের দায়িত্ব নিলাম, এই পরিবারের খুশির দায়িত্ব নিলাম। ফাটাফাটি। সেই ট্রেনে হারিয়ে যাওয়া পরিযায়ী আদ্র মেঘেদের। আজ থেকে যত রকমের গার্মেন্টসের সবকিছুর দায়িত্ব নিলাম। আমার সাজসজ্জারও দায়িত্ব নিতে হবে, একদম। এতগুলো কসমেটিক্সের ব্যাপারে আছে, মুভি দেখার ব্যাপারে আছে, টোটাল ফরেন ট্যুরে নিয়ে যাবি, এত কিছু তো দায়িত্ব নিতে হবে তো। ঠিক আছে, সবকিছু দায়িত্ব নিলাম। সবকিছু দায়িত্ব নিলাম। আমিও তোর সাথে একসাথে পথ চলার দায়িত্ব নিলাম। লাস্ট বেঞ্চে বসি বলে আমি মন্দ ছেলে না, কথা দিলাম কথা রাখ। তবে আমার ছেলে কোনোদিনই খুব একটা বেশি দুষ্ট না, এবং বাধ্য দুষ্টুমি করতে, খেলাধুলা করতে, খুব যে একটা দুষ্টুমি করে যে বাবাকে এরকম মারধর করা খুব একটা কোনোদিনই করতে হয়নি। যা কিছু ও শান্ত একটু মায়ের সঙ্গে শেয়ার করে। তারপরে তো বই লাইফ, কলেজ স্কুল লাইফ গেল, কলেজ লাইফ গেল, বন্ধু বান্ধবের লাইফে, এখন একটার পর একটা সেটেলমেন্ট। এইবার ম্যারেজ লাইফ আসলো, যা প্রথম হয়তো কিছুদিন আমার কাছে চাপিয়ে চুপে রেখেছিল, পরে নিজে ফ্র্যাঙ্কলিভাবে একদিন সব বললো। তাই বললাম তুই যেখানে খুশি আমি সেখানে, তোর খুশি কি আমার সুখ। এবং ভগবানকে এখন একটাই শুধু, নুন খাই ভাত খাই, আমরা সবাই যেন এইভাবে সুখে হাসি খুশিতে দিন কাটাতে পারি, আর কিচ্ছু আমার কাছে কাম্য না। সবাই বন্ধুর মতো মিশতে পারি, ফ্র্যাঙ্কলি মিশি, সবাইকে নিয়ে হই হই চই চই আনন্দ করতে, এইটাই আমার কামনা। ঠাকুরের কাছে এটাই করি, 4 হাত ভরে আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করুক, আমি যেন ওদের নিয়ে সুখে থাকতে পারি, সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। আমি চাই আমার ছেলে মেয়ে বউ সবাই, নাতি পুতি সবাই, ওরা বিশেষ করে ছেলে মেয়ে, এখন ছেলে বৌমাকে বলছি ওদের যেন বৈবাহিক জীবন খুব সুখে কাটে, আনন্দে না, যেইটুকুনি হয় ঝাল মিষ্টি দুজনের ভিতরে একটু নিজেরাই মিলিয়ে নিয়ে নিজেরা সুখে থাকুক, আমি যেন সবসময় এই হাসি মুখটা ওদের দেখে যেতে পারি। যা কিছু করবে এইটুকুনি ব্যাস, ওরা আনন্দে থাক, সুখে থাক, এটাই আমার সুখ, আর কিছু চাই না, এই আমার চাওয়া। এভাবেও বেঁচে থাকা যায়, বলো কোন পাশে পাবো তোমায়, এই চোখে দেখলে তোমায়, আলোরা একদিকে সন্ধে নামায়। এভাবেও বেঁচে থাকা যায়, বলো কোন পাশে পাবো তোমায়, কোন ভাবে বলো পাবো, কোন দিকে বলো যাই, কোন দিকে বলো গেলে তুমি আসবে জানালায়। খুবই ভালো ছেলে ছোটোবেলা থেকেই, ওর জন্য মানে আজ পর্যন্ত আমাকে কেউ এসে বলেনি আপনার ছেলে এই করেছে ওই করেছে সেই করেছে, কেউ বলেনি। ছোটোবেলা থেকেই কোনো দুষ্টুও ছিল না, খুব শান্তশিষ্ট ছেলে ছিল। আমার খালি ছেলের কথা বলবো না, মেয়ের কথাও বলছি। আমার ছেলে যদি ডান চোখ হয়, মেয়ে হচ্ছে আমার বাঁ চোখ। উপরওয়ালার কাছে, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, এবং এদের বিবাহিত জীবন যেন সুখী হয়, শান্তিতে থাকে এরা। আশীর্বাদ করি, ভগবানের কাছে প্রার্থনা করি এরা সুখী হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, কোনো আপদ বিপদ যেন না হয়। এই সব দিনে নেই কোনো ছায়া, নেই কোনো আমার উপায়, আমাদের মনে আমাদের
যাই, কোন দিকে বলো গেলে তুমি আসলে জানালে। শোনো মেঘে এলে ছায়া গাড়ি, শুধু অপেক্ষা তোমারই। চলো একসাথে হারিয়ে চলে যাই। শোনো মেঘে এলে ছায়া গাড়ি, শুধু অপেক্ষা তোমারই। চলো